গহীন এক অরণ্য, যেখানে ভোরের আলো পাতায় পাতায় পড়ে মুক্তোর মতো জ্বলে ওঠে। সবাই যখন জাগে, নীলু তখন একলা বসে থাকে তার প্রিয় বটের ডালে। তার নীল পালকগুলো যেন আকাশের এক টুকরো নীলকে ধার করে আনা। কিন্তু এই সৌন্দর্যের মাঝেও নীলুর মনে একটা বিষণ্ণতা কাজ করে। সে ভাবে, এই ডানা ঝাপটানো, এই গান গাওয়া, সবই কি কেবল নিজের জন্য? তার একাকিত্বের দীর্ঘশ্বাস বাতাসে মিলিয়ে যায়। হঠাৎ একদিন বাতাসের গন্ধে যেন নতুন এক সুর ভেসে এলো। নীলুর নির্জন ডালে এসে বসল এক চিলতে রোদ। না, সেটা রোদ নয়, সেটা ছিল পিউ। সূর্যের মতো উজ্জ্বল হলুদ রঙের এক পাখি। পিউ যখন তার ডানা ঝাপটাল, চারপাশের বিষণ্নতা যেন কর্পূরের মতো উড়ে গেল। নীলু অবাক হয়ে তাকিয়ে রইল। এতদিন সেই সৌন্দর্য কোথায় হারিয়েছিল? শুরুটা ছিল খুব সাধারণ। পিউ একটা ছোট লাল ফল নীলুর দিকে এগিয়ে দিয়ে লজ্জিত ভঙ্গিতে বলেছিল, একলা আকাশ দেখতে কি খুব ভালো লাগে? নীলু সেদিন প্রথম উত্তর খুঁজে পেয়েছিল। তারা কথা বলল ঘণ্টার পর ঘণ্টা। তাদের ডানা দুটো মাঝে মাঝে ছোঁয়া লেগে শিউরে উঠছিল। তারা একসঙ্গে নদীর তীরে গেল, জলকণা দিয়ে নিজেদের পালক ভেজাল। নীলু বুঝল, পৃথিবীটা বড় নয়, পৃথিবীটা আসলে সুন্দর হয় তখনই যখন পাশে কেউ থাকে। মাঝে মাঝে মেঘ কালো করে ঝড় আসে, কিন্তু নীলু আর আগের মতো ভয় পায় না। বড় পাতার আড়ালে সে পিউকে আগলে রাখে। পিউ তার মাথাটা নীলুর বুকে গুঁজে দিয়ে নিশ্চিন্তে চোখ বোঝে। এই ভরসাটুকুই তো ভালোবাসা, যেখানে ঝড় বৃষ্টির শব্দটাও গানের মতো শোনায়। নীলু তার ডানার আড়ালে খুঁজে পায় জীবনের শ্রেষ্ঠ আশ্রয়। এখন সন্ধ্যা নামলে বনের পাখিরা যখন নীড়ে ফেরে, নীলু আর পিউ তখন একসাথে সূর্যাস্ত দেখে। মন্দিরের সেই পুরনো চূড়ায় বসে তারা স্বপ্নের চাল বনে। ছোট একটা বাসা, কিছু শুকনো ঘাস আর অফুরন্ত ভালোবাসা। তাদের যাত্রা শেষ হয় না, বরং প্রতিদিন এক নতুন ভোর হয়ে ফিরে আসে। কারণ তারা জানে, যতক্ষণ ডানা আছে আর মনে ভালোবাসা আছে, ততক্ষণ এই আকাশটা শুধু তাদেরই।